কৃপণ, আমি ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ, আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দাঁড়ি দাঁড়ি ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা, হেন কালে কিসের লাগি তুমি অকস্মাত, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু, শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলি একটি ছোট কড়া, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি, দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলু ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার
একাকী আজি কি তুমি ঘুমাও, আমি জাগি আর অবদুয়ারে রাখিব জালি আলো। তুমি তো ভালোবেসেছ, আজি একাকী শুধু আমারে বাসিতে হবে ভালো। আমার লাগি তোমারে আর হবে না কভু সাজিতে, তোমার লাগি আমি এখন হতে হৃদয়ে খানি সাজায় ফুলো রাজিতে রাখিব শিরে ধরি। তোমার বাহু কত না দিন শ্রান্তি দুঃখ ভুলিয়া গিয়েছে সেবা করি, এখন তারে সকল তার কর্ম হাতে তুলিয়া রাখিব শিরে ধরি। এবার তুমি তোমার পূজা সাঙ্গ করি চলিলে সপিয়া মন প্রাণ, এখন হতে আমার পূজা লহগ আখি সলিলে আমার স্তব গান। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারি শাখায় ফুল ফোটে না।
পত্র লেখা দিলে তুমি সোনামুরা ফাউন্টেন পেন, কত মত লেখার আসবাব, ছোট ডেস্কখানি আখরোট কাট দিয়ে গড়া, ছাপমারা চিঠির কাগজ নানা বহরের, রূপোর কাগজ কাটা এনামেল করা, কাঁচি ছুরি গালা লাল ফিতে, লাল নীল সবুজ পেন্সিল। বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে। লিখতে বসেছি চিঠি, সকালেই স্নান হয়ে গেছে, লিখি যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনি তো, একটি খবর আছে শুধু, তুমি চলে গেছো। সে খবর তোমারও তো জানা, তবু মনে হয় ভালো করে তুমি সে জানো না, তাই ভাবি এ কথাটি জানাই তোমাকে, তুমি চলে গেছো। যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে, এ খবর সহজ তো নয়, আমি নই কবি, ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারি নেত দিতে, না থাকে চোখের চাওয়া, যত লিখি তত ছিঁড়ে ফেলি। 10টা তো বেজে গেল, তোমার ভাইপো বকু যাবে স্কুলে, যাই তাকে খাইয়ে আসি গে, শেষবার এই লিখে যাই তুমি চলে গেছো। বাকি আর যত কিছু হিজিবিজি আঁকাজোকা ব্লটিং এর পরে, কেটেছে একেলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে, সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে, নয়নে নয়নে, কেটেছে ভাষা হারা।
সেই